হ্যালো বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। বাচ্চাদের ঠান্ডা সর্দি হবে, এটা খুবই স্বাভাবিক ব্যাপার। কিন্তু যখন কাশি খুব বেশি হয় তখন বাচ্চার মধ্যে অনেক কষ্ট আমরা দেখতে পাই। রাতে ঘুমাতে পারে না, কাশির জন্য বাচ্চা বমি করে দেয়, কিচ্ছু খেতে পারে না, এজন্য বাচ্চা খুব দুর্বলও হয়ে পড়ে। আজকের ভিডিওতে আমি একটি ঘরোয়া উপায়ে, যেটা মাত্র একদিনে বাচ্চার কাশি অনেকটা কমিয়ে দেবে, সেরকমই একটি হোম রেমেডি দেখাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, নিশ্চয়ই আপনার উপকারে আসবে। তো বাচ্চার যখন কাশি হবে তখন এই রেমেডিটা একবার ট্রাই করে দেখুন, বাচ্চা অনেক আরাম পাবে। তারপর তো আপনারা অবশ্যই চিকিৎসকের সঙ্গে পরামর্শ করবেন। হঠাৎ করে খুব বেশি কাশি হলে এই রেমেডিটা ট্রাই করবেন। 5টি গোলমরিচ ও 5টি লবঙ্গ একটি শুকনো খোলায় খুব ভালো করে ভেজে নিন। এমনভাবে ভাজবেন যেন লবঙ্গর মধ্যে ধোঁয়া উঠতে শুরু করে। ঠিক সেই সময় গ্যাসটা অফ করে একটু ঠান্ডা হলে এটার একটা পেস্ট তৈরি করে নেবেন। খুব ভালো একটা পেস্ট বানিয়ে মধুর সঙ্গে মিক্সড করে বেবিদেরকে খাওয়াবেন। এটা মাত্র একদিন খাওয়ালেই অমনি দেখতে পাবেন বেবি যে খুশখুশুনি কাশিটা অনেকটাই আরাম পাবে। তো এটা 1 বছরের ওপরে বাচ্চাদেরকে খাওয়াবেন, যেহেতু এটার মধ্যে মধু অ্যাড করা আছে। তো 1 বছরের নিচেই বাচ্চাকে খাওয়াবেন না। আর এটা দিনে 2 টাইম খাওয়াবেন। যেই 5টা করে লবঙ্গ দিয়ে যে একটা পাউডার তৈরি করেছেন, সেটা 2টো ভাগে ভাগ করে সকালে একবার আর সন্ধেবেলায় একবার মধুর সঙ্গে মিক্সড করে বেবিকে খাওয়াবেন। দেখবেন গলার খুশখুশনিটা অনেকটাই আরাম পেয়েছে। আর এটা পরপর 2 দিন করতে পারেন, 2 দিনের বেশি এটা করবেন না, এটা 2 দিন পর্যন্তই ঠিক আছে। এটা একদম অনেকটা বেশি তৈরি করে 2 দিন খাবেন এরকম করবেন না, প্রত্যেক দিন তৈরি করে খাবেন, তো এটা বেশি ভালো কাজ হবে। আর বাচ্চা যদি 5 বছরের উপরে হয় তাহলে ওই পেস্টটা একবারই খাওয়ান, আবার পরবর্তীতে সকালে যদি এই পেস্টটা খাওয়ান, বিকেলে আবার তৈরি করে আবার বিকেলে বেবিকে খাওয়ান। দেখবেন 5 বছরের ওপরের বাচ্চাদেরও এটা কাজে আসবে। এমনকি এটা বড়রা খেলেও বড়দের অনেকটাই আরাম পাবেন। খুসখুসনি ভাবটা একদম দূর হয়ে যাবে। হঠাৎ করে বেবির যদি কাশি শুরু হয়, হাতের কাছে যদি কোনো ওষুধ না থাকে, তাহলে এই রেমেডিটা তৈরি করে বেবিকে খাওয়াবেন। আশা করছি বেবি অনেক উপকার আসবে। আর এটা আমি নিজে পার্সোনালি আমার বেবিকে খাওয়াই, তো আমি জানি যে এটার কতটা উপকারিতা, তাই আমি আজকে শেয়ার করলাম। আশা করছি অনেক মাদেরই উপকারে আসবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন আর আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন।